মিস্টার শান্ত ব্রয়লার মুরগি নিয়ে আসছে, আসার আগে টায়ার্ড হয়ে গেছে। পাহাড়ে উঠবো, এই যে দুইটা পাহাড়, ও শিট, পাহাড়ে উঠবো। ঝর্ণায় যাওয়ার আগে আমি খালটাকে আবিষ্কার করলাম এখানে। তো পানিটা এত পরিষ্কার যে নামতে আমাকে বাধ্য করছে। ঝর্ণা মনে হয় সামনেই, খুব ভালো লাগতেছে এখানে এসে। খুব ঠান্ডা, চারপাশে প্রকৃতির গাছপালা দেখা যাচ্ছে, পাখিরও কোলাহল পাওয়া যাচ্ছে। জানি না শোনা যাবে কিনা, বাতাসের আওয়াজটা পাওয়া যাচ্ছে। খুব ভালো লাগতেছে আর কি। বিয়েও খাইলাম, গায়ে হলুদও খাইলাম, ঘোরাঘুরি হচ্ছে। এখন পর্যন্ত সব কিছু ঠিকঠাক আল্লাহর রহমতে। তো দেখি ঝর্ণার কাছে যাওয়া যায়। এই খুশির একটা মাথা খাই। তো আমরা চলে আসছি প্রায় কাছাকাছি। সামনে মনে হয় ঝর্ণা, ওই পাশে পাহাড়। অলমোস্ট আইসা পড়ছি। ঝর্ণার কাছে মনে চলে আসছি, সিঁড়ি হয়ে উপর উঠলে মনে হয় পারে ঝর্ণা। অনেক হাঁটতে হইতেছে আজকে, সিঁড়িটাও গরম। যাও যাক, জয় বজরংবলী। তো আমরা নৌকায় করে ঝর্ণার কাছে যাবো। 40 টাকা আপ ডাউন, যাওয়া আসা 40 টাকা করে দিয়ে এই পাশে মনে হয় ঝর্ণা, ওইখানে যাবো। 40 টাকা আপ ডাউন। নৌকায় উঠছি, স্পিড বোট আর কি।
সহস্রধারা ঝর্ণা ঘুরে এসে সহস্রধারার যেখানে যেতে হয়, যে পুকুরের উপর দিয়ে বা খাল যাই বলেন তার উপর দিয়ে, সেখানে এসে একটা ঘাট আছে গোসল দেওয়ার জন্য ভালো। তো আমরা এই ঘাটে এসে গোসল দিলাম, মজা করলাম, ভালোই লাগতেছে। কিন্তু প্রচুর ক্ষুধা লাগছে সবার প্রচুর ক্ষুধা লাগছে। তো এখন খাইতে হবে, যে পানিও নেই এখানে। তো যারা আসবেন অবশ্যই কাদাওয়ালে আছে প্রচুর, সেগুলো দেখবেন। আর পরিবেশ দূষণ করবেন না, এখানে অনেক বোতল টোতল আছে। তো এইসব সবাইকে যারা আসেন তারা একটু অবশ্যই এইগুলোর দিকে সচেতনতার সাথে কাজ করবেন। পলিথিন নিয়ে আসবেন বা বক্স নিয়ে আসবেন, বক্সের ভেতর নিয়ে আপনারা এগুলা সেফ জায়গায় ফেলাবেন। তো আজকের ব্লগ এই পর্যন্তই। বর্ষাকালে না, আর আরেকটা কথা, বর্ষাকালে অবশ্যই আসবেন। বর্ষাকালে আসবেন, বর্ষাকালে আসলে ঝর্ণার পানি আরও দেখতে পাবেন। আর সবাই সেফ থাকার চেষ্টা করবেন। আজকের ব্লগ এই পর্যন্তই। যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট যা আছে সব কিছু করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অ্যান্ড ফলো ট্রেন্ডস বাংলাদেশ। তো ভিডিও শেষ করার আগে আমি একটা কথা বলছিলাম যে আমি পুরো ট্যুর দিব, আমার 1 টাকাও খরচ হবে না। এটা শুনতে গাঁজাখুরি মনে হলেও এটাই আসলে বাস্তবতা। আমার 1 টাকাও খরচ হয়নি। 2 টাকা নিয়ে আসছিলাম, 2 টাকায় আছে, ইভেন মানি ব্যাগও নিয়ে আসি নাই। আমি পরিচয় করে দেখে কে আমাকে হেল্প করছে। সাকিব ভাই আজকে ব্রেকফাস্ট করাইছে, রাজিম আমার রিক্সা ভাড়া দিছে, আবার আমার খাওয়ার খরচ দিছে, শাওনও হেল্প করছে, আরিফ কিছু করে নাই নাকি, তন্ময় আমারটা খাইছে, মানে আমার সাথে জিসান আমার দুপুরের খাবারের খরচ বাঁচিয়ে দিচ্ছে, মানে কোনো খরচ হয় নাই, মানে ওর দাও ইনভাইটেশনই তো আসছি, খরচ নাই। তারপর হলো রাহি, কই এই যে রাহি, এই আমার সবথেকে বড় স্পন্সর। মানে সে আমার সব খরচ, মানে ভাড়া থেকে শুরু করে যা লাগে, আজকে লুঙ্গি কেনার জন্য টাকা দিছিল কিন্তু লুঙ্গি পাই নাই, সেই টাকা ফেরত দিয়ে দিছে আবার। এগুলা খাই নাও আবার। তো আজকে আমার ব্লগে 1 পয়সাও খরচ হয় নাই, 3 দিন ছিলাম, 4 আনাও খরচ হয় না। আর শিহাব এখন স্যালাইন পানি খেতে যা খরচ হয়েছে এটাই। তো কিছু বলতে চাই? আমার প্রফিট হয় নাই, আমি একটু দুধ চা খাইতে চাইছিলাম। একটু দুধ চা খাইতে আর প্রফিট হয় নাই। ইনশাআল্লাহ চ্যানেল থেকে ইনকাম হলে তোমাকে আগে দুধ চা খাওয়াবো, ঠিক আছে? দুধ চা। আল্লাহ হাফেজ।